আসসালামু আলাইকুম। নুরুল্লাহ সাহেব আসছে ফেনী থেকে আমাদের কাছে। ওনার আজকে প্রায় 18-20 বছর 18 বছর প্রায় 10 বছর L4-5 এবং S1 ডিস্ক প্রলাপস হয়, যার কারণে উনি এখানে অনেক ট্রিটমেন্ট করে। আজকে ওনার 3টা সেশন। আমি মূলত সৌদি প্রবাসী। আমি সৌদিতে রিয়াদে ছিলাম। আমাদের অফিসে মালা যারা সৌদি আছেন তারা অবশ্যই বুঝবেন। আর আমাদের ওয়ার্কশপ ছিল জুলাই 18। তো আমি 8-9 বছর আগে আমি কুমারী ডিউটি করি। একটা এসি আলগা তুলে আমার কুমার প্রচুর ব্যথা পাই। ব্যথাটা মানে এমন ব্যথা যে উঠানোর সময় কটকটে আওয়াজ এসে, এখন আওয়াজটা পিছনে ব্যথা কিন্তু আওয়াজটা ডান পাইনি। অনেক ওষুধ খাইছি, হাই আমার কত কষ্ট। এরপর আমি সবাই চিনবেন রিয়াদে একটা হাসপাতাল, ওবায়দ হাসপাতাল, ওখানে একটা নিউরো সার্জারি ডাক্তার মাসরি নাম হচ্ছে জাহার। ওনার ভিজিট অনেক 250 টাকা ভিজিট। তো ভিজিট দেওয়ার পর উনি আমাকে অনেক ওষুধ দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে। ইঞ্জেকশন করলে এমন ব্যথা মনে যেন সাপের বিষ ঢুকতে যেত, প্রচুর ব্যথা ইঞ্জেকশন। তো 7টা দিয়েছে, 2টা দেওয়ার পর আমি ডাক্তার এটা আমার পক্ষে নেওয়া সম্ভব না, আমাকে এটা দিবেন না, আমার এটা সহ্য হয় না। তো উনি 2টা দেওয়ার বন্ধ করে দিয়েছে। এরপরে এটা 3 যে কিছুটা আরাম পাইছে। এরপরে তো ওষুধের তো শেষ নাই। ব্যাংক ফেলা দিয়েছে, রিল্যাক্সন দিয়েছে, তারপরে জিফো দিয়েছে, তারপর আরো অনেক ট্যাবলেট দিয়েছে, একটা পর একটা, কিন্তু কোনো স্থায়ী নয়। এরপরে ওনাকে বললেন স্যার আমার তো কোনো কুলে আনতে, আমি গাড়ি চালাই, আমার তো পাকের সময় আমার ব্যথাটা বুঝতে পারি না। তো উনি এমআরআই দিয়েছিল, এমআরআই ওবায়দ হাসপাতালে এমআরআই করছি। এমআরআই করার পর ধরা গেছে আমার ডিস্ক L5-L4 কিছুটা হয়ে গেছে, গ্যাপ হয়ে গেছে। গ্যাপ হওয়ার পরে তো উনিরা ওখান থেকে সাইডটা ছিল যে থেরাপি দিয়েছিল। থেরাপি দিবার পর কিছু নিয়ম কান ব্যায়াম দিয়েছে, মোটামুটি উনি ভালো ছিল। এরপর আরো কয়েকবার আপনার এটা হয়েছে, আমি কোথা পাইতাম না, যখন ভালো হয়েছে তখন ওজনটা উঠে সাধারণ একটা 5-10 কেজি ওজন আমাকে বলছে তুমি কোনো ওজন উঠাবে না, আর উপরের দিয়ে হাত উঁচু করে কোনো জিনিস উঠাবে না। অনেক সময় এগুলো ডিউটি খাতে আমি এগুলো ভুলে যাবে। এটা করার কয়েকবার নামাজ পড়ার জন্য। তো আমি যাক মোটামুটি থেরাপি নেওয়ার পর মোটামুটি নামাজ কয়েকদিন শেয়ার করছি। এরপর প্রায় করে নিয়মিত নামাজ নিচেই পড়ছি, সমস্যা নেই। তো আমার হঠাৎ ছুটিতে আসি, আজকে প্রায় 3 মাস আমার হার্টে ব্লক 3টা। তো ওই কেউ বলে বাইপাস, একজন এক একটা বলে, কারো বাইপাস করে কোনো শান্তি নেই, কারো রিং লাগে। সেখানে ডাকালে মোহাম্মদপুরে মুক্তিযোদ্ধা টাওয়ারের পিছনে ডাকালে, এখানে যেখানে আমার গায়ে পড়া আছে ডায়মন্ড হাসপাতাল, এখানে মেশিনের সাহায্যে ব্লকগুলো নাকি ছিল। ব্লক হয় না সাধারণত ফাঁসে একটা বাইপাস করে দিয়ে মেশিনের সাহায্যে অনেক রোগ আছে এখানে, রোগগুলো শিথিল, ওই রোগগুলো দিয়ে রক্ত চালাতে যায়, যার জন্য অবশ্যই করতে হয় না। ওখানে একটা মেশিন আছে, আমি এখানে শুতে প্রায় 1 ঘন্টা থেরাপি দেওয়ার পর আমি কোমরলে একদম নিতে পারি না, আমার প্রচুর ব্যথা। আমি ওনাকে বললাম যে আমার কোমরে বাস ধরে একটা কম যায়, তোরা বাস যদি কম যেত তারপর আমি নিতাম। তো ওখানে শুনতে পারি নাকি এখানে একটা থেরাপি চলে। মোটামুটি এখন আমার কাছে খুবই আরাম লাগছে, আমি এখন থেরাপিটা পুরোপুরি নিতে পারছি। আজ আমার শেষের 3, তো আজকে নিই, কালকেও নিই ইনশাআল্লাহ। আমরা যে আপনাকে 2টা ট্রিটমেন্ট দিলাম, 2টা ট্রিটমেন্ট আপনার কাছে কত % ইমপ্রুভমেন্ট হয়? আমার কাছে তো মনে হয় 85-95 জন ভালো, সৌদি আরব থেকে অনেকে ভালো। মনে হয় একটা বা 2টা ট্রিটমেন্ট লাগবে। দেখেন এখানে কোনো সিগনিফিকেশন নেই। ট্রিটমেন্ট দিয়েছে, আমি জান বলছি, আমি সৌদি প্রবাসী। হয়তো যারা আমার এই জিনিসটা শুনছেন ভালো লাগছে পারেন, ঢাকার লাইভ মুক্তিযোদ্ধা টাওয়ার পিছনে
ট্রিটমেন্ট সত্য ভালো, উনি বাড়ি মাঝদি কথাবার্তা ভালো, ট্রিটমেন্ট খুব সুন্দর। আর বলছে আহামরি কিছু নাই, মানুষের চিকিৎসা হয়ে যাবে গেলেন। এটা এমন একটা ক্রিটিক্যাল জিনিস, অপারেশন করে যদি সাকসেস না হয় আজীবন আমাদের হুইল চেয়ার হাঁটতে হবে। এটা বহুত ডেঞ্জারাস জিনিস, কারণ কোমর অপারেশনটা খুব ডেঞ্জারাস জিনিস। এটা আপনার মধ্যে সালাম আলাইকুম।